নমস্কার, আশা করছি সকলে ভালো আছো। আজ আমি তৈরি করব মৌরি পটল। খুবই সুস্বাদু একটি রেসিপি, আশা করছি তোমাদের ভালো লাগবে। নিরামিষ পদ্ধতিতে নিরামিষ যে কোনো দিনে তোমরা কিন্তু এই রেসিপিটি করে নিতে পারো। ভীষণই খেতে ভালো হয়। এটা খুবই কম উপকরণ লাগে আর খেতেও কিন্তু অসাধারণ। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটি। মৌরি পটল বানানোর জন্য এখানে আমি নিয়েছি গোটা 8 থেকে 9টা পটল। খুব ভালোভাবে কেটে নিয়েছি, মাছ বরাবর একটুখানি করে চিড়ে নিয়েছি। আর এখানে 2টো আলু এভাবেই কেটে নিয়েছি। আর এই রান্নার জন্য নিয়েছি বেশ খানিকটা মৌরি, এখানে 1.5 চামচ পরিমাণে মৌরি বাটা, আর নিয়েছি 1/2 চামচ আদা বাটা আর লঙ্কা বাটা। এখানে আমি লাল লাল দেখে লঙ্কা ব্যবহার করেছি, 3 থেকে 4টে লঙ্কা নিয়েছি। ব্যাস এই মশলা দিয়ে রান্নাটা করে নেব। এবারে প্রথমে কড়াইয়ে আমি আলুগুলোকে ভেজে নেব। এই রান্নার জন্য কিন্তু আলু পটল এগুলোকে আলাদা করে ভেজে নিয়ে তবেই রান্না করতে হয়। আলুগুলোকে সামান্য নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নেব। ব্যাস আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে একটা পাত্রে তুলে নিচ্ছি। ব্যাস ভাজা হয়ে গেল, এবারে আমি ওই তেলেই পটলগুলোকেও ভেজে নেব। ঠিক পটলগুলো ভাজার সময় সামান্য একটু নুন দেব, খুব বেশি নুন দেব না, অল্প করেই নুন দেব। এবারে পটলগুলোকেও একটু আমি লাল লাল করে ভেজে নেব। 3 থেকে 4 মিনিট পটলগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নিলে কিন্তু পটলগুলো ভাজা হয়ে আসবে। এবারে দেখো পটলগুলো ভাজা আমার প্রায় হয়ে এসেছে। উল্টে পাল্টে এভাবে 2 পিঠ কিন্তু আমি পটলগুলোকে একটু ভেজে নিতে হবে। আর তোমরা এভাবে একবার মৌরি পটল তৈরি করে দেখবে, ভীষণই ভালো হয় খেতে। গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি পটলগুলোকে একটা পাত্রে তুলে নেব। পটলগুলোকে তুলে নিয়ে এবার ওই কড়াইয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা অবশ্যই দেবে। আর দিয়ে দিলাম গোটা মৌরি ফোড়ন 1/2 চামচ, দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা 1/2 চামচ, আর দিচ্ছি লঙ্কা বাটা। আদা লঙ্কা এই ফোড়নটার সঙ্গে আমি একটি খুব ভালো করে ভেজে নেব। 1 মিনিট মতো ভেজে নিলেই কিন্তু এটা ভাজা হয়ে যাবে। আর যখন এটা আমি ভেজে নেব তখন কিন্তু গ্যাসের আঁচটাকে অবশ্যই কমিয়ে দিয়ে তবে এই মশলাটা ভেজে নিতে হবে। এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এইভাবেই কিন্তু মশলাটাকে 2 মিনিট মতো কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো জল। তোমরা যেরকম গ্রেভিটা রাখবে ঠিক সেভাবেই কিন্তু জলটা দিয়ে দেবে। এখানে 1 কাপ পরিমাণে জল দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। দেখো মশলাটা কষানোর পরে আমি 1 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। পটল আলু কিন্তু প্রায় আমার কিন্তু 50% সেদ্ধ হয়ে গেছে ভাজার সময়, সেই অনুযায়ী আমি জলটা দিয়ে দিলাম। এবার জল দিয়ে পটলগুলোকে দিয়ে দিলাম, দিয়ে এবারে আমি দিয়ে দেবো মৌরি বাটা। আর এভাবে আমি তৈরি করি পটল মৌরি। তোমরা এভাবে একবার তৈরি করবে, ভীষণই সুস্বাদু হয় খেতে। আর কালারটাও কিন্তু দারুণ সুন্দর এসেছে। এবারে দিয়ে দিচ্ছি মৌরি বাটা। এই গরমে তোমরা একবার এইভাবে তৈরি করে দেখবে, ভীষণই ভালো লাগে খেতে। এই মৌরি বাটাটাকে দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে পটলটাকে মিডিয়াম আঁচে কিন্তু আমি রান্না করে নেব। এভাবে আমি কিন্তু ফুটিয়ে নেব প্রায় 4 থেকে 5 মিনিট। 4-5 মিনিট আমি কিন্তু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে মৌরি পটল। একবার আমি ঢাকাটাকে দেখো তুলে নিলাম, ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম, আর একটুখানি সেদ্ধ হবে। ঠিক এভাবেই আমি সেদ্ধ করে নেব। আর সামান্য লাস্ট মুহূর্তে আমি একটুখানি চিনি দিয়ে দেব। এভাবে আমি নামিয়ে নেব মৌরি পটল। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখো তৈরি হয়ে গেল আমার মৌরি পটল। রান্নাটা দেখো ঠিক এরকমটাই হয়েছে। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। নমস্কার।